হ্যালো বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে কথা বলবো। সেটা হলো, আপনার বিড়াল কি বেশি বেশি হাসি দেয়? হ্যাঁ, এটা অনেক সময়ই হয়ে থাকে। আপনাদের অনেকের বিড়ালই হঠাৎ করে প্রচুর পরিমাণে হাসি দেওয়া শুরু করে। আপনারা অনেকেই হয়তো ভয় পেয়ে যান। কাজেই কি কারণে একটা বিড়াল অতিরিক্ত পরিমাণে হাসি দিতে পারে সেটা নিয়ে যদি আমাদের ধারণা থাকে, তাহলে কিন্তু আমরা প্যানিকড হব না। সেই অনুযায়ী ব্যবস্থা নিয়ে আমরা আমাদের বিড়ালটিকে সুস্থ করে তুলব। তো আসুন আমরা দেখি কি কারণে একটি বিড়াল বেশি বেশি হাসি দিতে পারে। 1 নাম্বার, মেকানিক্যাল। হ্যাঁ, হঠাৎ করেই বিড়ালের নাকের ভিতর কোনো শুঙ্গ টাইপের যদি কিছু ঢুকে যায়, তাহলে কিন্তু বিড়াল বেশি বেশি হাসি দিতে পারে। 2 নাম্বার, নিওপ্লাসিয়া অর্থাৎ ক্যান্সার। বিশেষ করে বয়স্ক যে বিড়ালগুলো, এই বিড়ালগুলোতে অনেক সময় নাকের ভিতর বা বাহির দুই জায়গাতেই ক্যান্সার হতে পারে। এই ক্যান্সার যদি হয়ে থাকে তাহলে সে বেশি বেশি হাসি দিতে পারে। এখন আসি 3 নাম্বার, ইনফেকশাস। হ্যাঁ, ইনফেকশাসের ভিতরে অনেক কিছু থাকতে পারে, যেমন ব্যাকটেরিয়াল। বর্ডেটেলা ব্রঙ্কোসেপ্টিকা নামে একটা ব্যাকটেরিয়া আছে। এই ব্যাকটেরিয়ায় আপনার বিড়াল যদি আক্রান্ত হয় তাহলে সে কিন্তু প্রচুর পরিমাণে হাসি দিবে। এরপর আসি ভাইরাল। হ্যাঁ, কোনো ভাইরাস দিয়ে আক্রান্ত হলেও আপনার বিড়াল কিন্তু বেশি বেশি হাসি দিতে পারে। তার ভিতরে হতে পারে একটা ফেলাইন রাইনোট্রাকিয়াইটিস ভাইরাস, অর্থাৎ আমরা যেটাকে হারপিস ভাইরাস 1 বলে থাকি। আরেকটা যেটা হতে পারে সেটা হলো ফেলাইন ক্যালিসি ভাইরাস। হ্যাঁ, এই দুটো ভাইরাসে যদি আপনার বিড়াল আক্রান্ত হয় কখনো, তাহলে কিন্তু সে বেশি বেশি হাসি দিতে পারে। এখন আসি পরবর্তীটা, ক্ল্যামাইডোফিলা। ক্ল্যামাইডোফিলা ফেলিস দ্বারা আপনার বিড়াল যদি কখনো আক্রান্ত হয় তাহলেও সে কিন্তু প্রচুর পরিমাণে হাসি দিতে পারে। আরেকটা আছে মাইকোপ্লাজমা। হ্যাঁ, কোনো বিড়াল কিন্তু মাইকোপ্লাজমাতেও আক্রান্ত হতে পারে। মাইকোপ্লাজমাতে আক্রান্ত হলে সেই বিড়ালটিও প্রচুর পরিমাণে হাসি দিতে পারে। হ্যাঁ, এখন আসি 4 নাম্বার কজ, ফাঙ্গাল। হ্যাঁ, ফাঙ্গাস দ্বারাও আপনার বিড়াল আক্রান্ত হতে পারে। ক্রিপ্টোককাস নামে একটা ফাঙ্গাস দিয়ে যদি আপনার বিড়াল আক্রান্ত হয় তাহলে কিন্তু সে প্রচুর পরিমাণে হাসি দিতে পারে। এখন আসি ইমিউন, অর্থাৎ রোগ প্রতিরোধ ক্ষমতা সংক্রান্ত। বিশেষ করে কোনো বিড়ালের যদি কোনো নির্দিষ্ট বিষয়ে অ্যালার্জি থাকে সেক্ষেত্রেও কিন্তু এটা হতে পারে। এটা সাধারণত সিজনাল হয়ে থাকে। বিশেষ করে শীতের সময় বাতাসে প্রচুর পরিমাণে ডাস্ট থাকে। কোনো বিড়ালে যদি এই ডাস্টের অ্যালার্জি থাকে তাহলে শুষ্ক সময়ে এই ডাস্টের কারণে আপনার বিড়াল প্রচুর পরিমাণে হাসি দিতে পারে। তো বন্ধুরা, আপনার বিড়ালটি কি কারণে হাসি দিচ্ছে সেটা নির্ণয় করে সেই অনুযায়ী যদি ব্যবস্থা নেওয়া যায় তাহলে দ্রুতই আপনার প্রিয় বিড়ালটি সুস্থ হয়ে উঠবে। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্যদেরকেও এই তথ্যগুলো জানার সুযোগ করে দেবেন। আর আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তীতে এ ধরনের ভিডিও আপলোড করার সাথে সাথে সহজেই আপনারা এর নোটিফিকেশন পেয়ে যেতে পারেন। আপনাদের সবাইকে ধন্যবাদ।